আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, কি সুন্দর একটি খাসি। হ্যাঁ, খাসি। যাক, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি রাম মাশাআল্লাহ ছাগল। চেষ্টা অনেক বড় এবং এই এই যে ছাগল কি আপনার? তার নাম কি রাখছেন? এর নাম হইলো তুতা। জি, তুতা তুতা তুতা। তুতাগুলি মানে আপনার এই তুতা তুতা। তুতা, এটা কত বছর ধরে আপনি পালন করেন? 2 বছর। তে কিরকম হইলে আমার হইলে মানে আশা আছে এটা ছেড়ে দেবেন? 60,000, খালি 60,000, খালি 60,000 হইলে এই ছাগলটি ছেড়ে দেবে আঙ্কেল। আশা করি তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক। অনেক কষ্ট করে 2 বছর লালন পালন করে এটা আপনার পালন করছে। ভালো থাকুন সবাই।